अच्छा भाभी। कौन सा वाला अच्छा है? मंचूरियन अच्छा है। मंचूरियन ये टेस्ट करके दे, शक्ल अच्छा है। अच्छा ठीक है खा ले। আজ সারা দিন আকাশটা মেঘলা থাকবে। এই সকাল এখন ওই 7:30টার মতো বাজে। ঘুম থেকে সবে উঠেছি আর উঠেই জানলার পর্দাটা তুলে দিই। বাইরের ওয়েদারটা ভালো থাকলে বেশ ভালো লাগে, কিন্তু আরও একটা ব্যাপার, এই প্রচণ্ড ঠান্ডাতে একটু মেঘলা ওয়েদার থাকলে ঠান্ডাটা যেন একটু কম লাগে। আর ঝকঝকে উজ্জ্বল ওয়েদার মানে এই ঠান্ডায় পুরো কাঁপতে হয়। তবু ঘুম থেকে উঠেই আগে এই হিটারটা চালিয়ে নিই ডাইনিংয়ে। এটা বেশ তাড়াতাড়ি পুরো জায়গাটাকে গরম করে দেয়, তাই সোমনাথ ওঠার আগে বেশ খানিকক্ষণ ওটা চালিয়ে রেখে দিই। ঘুম থেকে উঠেই আজকে তাড়াতাড়ি একটুখানি আলুর দম বসিয়ে দিয়েছি। আলুর দমটা করতে বেশি সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার একটা ভাজা মশলা রেডি করাই থাকে, ওইটা দিয়েই বানিয়ে দিই। আর ওপর থেকে শেষে একটুখানি ধনেপাতা দিয়ে দেবো, ব্যাস। আমি একটুখানি দই দিই, একটু টমেটো দিই, সবই দিই এর মধ্যে। আর নর্মাল যে ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যে মশলা থাকে সেইগুলো, আদা বাটা, হ্যাঁ আদা বাটা মেন ইম্পর্ট্যান্ট। আর একটু ঝাল মিষ্টি এরকম হয়, খেতে বেশ ভালো হয় আলুর দমটা আমার। ওই ভাজা মশলার জন্যই মনে হয় স্বাদটা বেশি ভালো হয়। আজকে সোমনাথকে টিফিনে একটুখানি রাইস আর আলুর দমই দেবো। রাইসটা পরে ভালো করে বানাবো, এখন একটু অল্প করেই ওর জন্য টিফিনের বানিয়ে দিয়েছি। 8:30 মতো বেজে গেছে, তবুও ওয়েদার এখনও মেঘলাই করে আছে। বৃষ্টিরও সম্ভাবনা আছে বিকেলের দিকে, দেখা যাক। মেঘলাটা তাও মানা যায়, বৃষ্টিটা ভালো লাগে না। আর একটু মিক্সড ডাল করেছি। এই ডালটা না একটু বেশি আজকে গলে গেছে, আমি বুঝতে পারিনি, প্রথমবার এখানে এসে করলাম তো। ডালের কোয়ালিটি খুবই ভালো। প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ হওয়ার জন্য সিটি দিয়েছিলাম, আসলে আগে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য একই নরম হয়ে গেছিলো। তারপর সিটি দেওয়াতে আরও নরম হয়ে গেছে, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। এই ডালটার মধ্যে মুগ ডাল আছে, মসুর ডাল আছে, ছোলার ডাল আছে আর তড়কা ডাল আছে। খেতে বেশ সুন্দর হয়। বাটি রাইস বানানো হয়ে গেছে গাজরটা দিয়ে, আর বাকি গাজরটা কাটা রয়েছে, বাকি আর এক বাটি রাইস বানাবো। আজকে ঠান্ডাটা গায়ে লাগছে না বলো? 3-4 ডিগ্রি করে নিলে আজকে তো জাস্ট 12, 13, 14 এখন মনে হয়। এটা গায়েই লাগছে না 14 ডিগ্রিটা। কি ব্যাপার, 14 ডিগ্রি গায়ে লাগছে না। চলো টাটা। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি শান্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সবজিটা কাটা আছে, এটা আমি কালকে রাতেই কেটে রেখেছিলাম। জীবনে প্রথমবার ভেজ মাঞ্চুরিয়ান বানাবো। কেন বানাবো বলছি, তার আগে বলে দিই, এই যে মিক্সচারটা রয়েছে, এটা হচ্ছে বাঁধাকপিটাকে খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি, একদম গ্রেট করার মতো। সাথে একটু গাজর কেটে দিয়েছি, মানে গাজরটাও গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ আছে, ছোট্ট ছোট্ট আদা আছে কুচি কুচি করা, আর রসুন আছে। এবার একটু নুন দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। নুনটা আগে দিইনি, ওই শুধু কুটনোটা আগে কুটে রেখে দিয়েছিলাম কালকে রাতে। এরপর অনেকটা ময়দা দেবো। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দুটোই ইউজ করা যায়, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই জন্য আমি ময়দাই দিচ্ছি। ময়দা দিয়ে আরও ভালো করে মেখে নেব। কোনো রকম জল অ্যাড করবো না, করার দরকারও পড়বে না। সবজি থেকে যে জলটা বেরোবে মেখে মেখে, তাতেই পুরোটা হয়ে যাবে। তারপর সেটা বলের আকারে গড়ে নেব। ভেজ মাঞ্চুরিয়ানের যে বলটা হয় ওইটা। এই সময় আমি টেস্ট করে নুনটা দেখে নিয়েছি। ও হ্যাঁ, এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, ওগুলো ভেজে নেব। প্রথমে ছোট ছোট দুটো ভেজে দেখে নিলাম ঠিকঠাক হচ্ছে কিনা, টেস্টটা ঠিকঠাক আসছে কিনা। আর এইগুলো ভাজার সময় দেখলাম, আমি তো ইউটিউব দেখেই করছি, ইউটিউবের একটা কুকিং চ্যানেলের ভিডিও দেখে, সেখানে ওরা বলেইছে যে মাঞ্চুরিয়ানগুলো ভাজার সময় খুব গরম তেলে ভাজতে হবে না, মানে মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। কারণ ভেতরটা পুরোপুরি ভাজা হতে হবে, কারণ বাইরেটা ভাজা হয়ে গেলে আর ভেতরটা ভাজা হবে না। সবজিই তো থাকে পুরোটা, ময়দা আর সবজিগুলো ভালোভাবে ভাজা হবে না তাহলে।
আর তেলে ভাজার সময় একসাথে আমি সবগুলো দিয়ে দিইনি, একসাথে কিন্তু সবগুলো দিয়ে দেওয়া যেত, কিন্তু সবগুলো দিইনি। মানে আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করছি, প্রথমে যে দিয়ে কোনো ভুল হয়েছে সেটা নয়, ওখানেই ওটা টিপস দিয়েছিল যে মাঞ্চুরিয়ান বল ভাজার সময় একসাথে সবগুলো ভাজা উচিত নয়, প্রথমে 4টে তারপরে আরও 4টে এরকম এরকম করে খেপে খেপে ভাজতে হয়, তাহলে অয়েলটা ঠিকভাবে গরম হয়ে সমানভাবে সবগুলো ভালোভাবে ভাজা হয়। তাই আমি প্রথমবার বানাচ্ছি, এবার কিছুজন আসবে আজকে সন্ধেবেলায়, তাদের জন্য বানাচ্ছি। প্রথমবার এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমি কিছু ভুল টুল করতে চাইনি, তাই আমি ওদের সমস্ত কথা মেনেই এই রেসিপিটা বানাচ্ছি। এই যে বলগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, আর আমি টেস্ট করে দেখেছি, ভীষণ ভালো লাগছে। মানে এটা শুধু শুধু আমাদের চায়ের সাথে পকোড়া ভাজার মতো খেতেও লাগবে। এবার অনেকটা রসুন লাগবে মাঞ্চুরিয়ানের গ্রেভিটার জন্য, তার জন্য রসুনগুলো কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজও লাগবে, পেঁয়াজ আর রসুন দুটোই একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা তেল ওটা থেকে তুলে নিয়ে বাকি তেলে রান্নাটা করছি। একটু তেল আজকে বেশিই দিয়েছি, আমি নিজে বাড়িতে বানিয়ে খাওয়ার সময় তেল অত বেশি দিই না, কিন্তু আজকে একটু বেশিই দিয়েছি। ও হ্যাঁ, বলা হয়নি তোমাদের, আজকে সন্ধেবেলাতে আমাদের অ্যাপার্টমেন্টেরই কয়েকজন আসবে, মানে আমিই বলেছি ডিনারে আজকে আমাদের বাড়িতে খেতে। ওরা একদম ভেজ খায়, মানে পেঁয়াজ আদা রসুন এগুলো খাই, কিন্তু ওই মাছ মাংস ডিম খায় না। এবার মাছ মাংস ডিম ছাড়া কাউকে খাওয়াতে আমি তো অ্যাটলিস্ট জানি না, যে কিছু একটা বানিয়ে দাও মাছ বা মাংস দিয়ে বা ডিম দিয়ে, কিছু একটা বানিয়ে দাও, সহজে রান্না হয়ে যায়। তাই জন্যই এই সমস্ত কিছু করার ট্রাই করছি। আলুর দমটা মোটামুটি ঠিকঠাকই হয়, তাই জন্য আলুর দমটা বানিয়ে নিয়েছি, আর আমাদের বাঙালি পোলাও বানিয়ে নেব, আর তার সাথে এই ভেজ মাঞ্চুরিয়ানটা থাকবে। কালকে একটুখানি সুজির পোলাও বানিয়েছিলাম, ভাবছি সুজির পোলাওটা ওটা যখন সন্ধেবেলাতে আসবে ওদেরকে অল্প অল্প করে দিয়ে দেবো। যাই হোক, এখানে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে ওই 3 রকমের সস দিয়ে দিয়েছি। হট চিলি সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর দিয়েছি সয়া সস। এবার ভালো করে নেড়ে তাতে জল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটে উঠলে তাতে নুন আর মিষ্টি অ্যাড করে দিতে হবে, ওই যেরকম মাঞ্চুরিয়ানের গ্রেভি হয় আর কি। ও, তোমাদের তো গুড মর্নিং বলাই হয়নি। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখলেই এখানে আমি ওই যে একটা কর্নফ্লাওয়ারের জল গুলে দিতে হয় গ্রেভিটা থকথকে করবার জন্য, তো আমার এখানে কর্নফ্লাওয়ার ছিল না। আমি হঠাৎ করেই ডিসাইড করেছি মাঞ্চুরিয়ান বানাবো, কিছুই তেমন ছিল না, যা ছিল তাই দিয়েই করছি, কারণ ওই মাঞ্চুরিয়ানের বলে আরও অনেক সবজি দেওয়া যায়, আমি শুধু বাঁধাকপি আর গাজর দিয়েই বানাচ্ছি। তো আমি না ময়দা গোলা জলই দিয়ে দিয়েছি, তাতে কিচ্ছু টেস্টের হেরফের হয়নি। হ্যাঁ, একটু যদি স্প্রিং অনিয়ন থাকতো ওপর থেকে ছড়িয়ে দিতাম ভালো হতো। তো গ্রেভিটা থকথকে হয়ে যাওয়ার পর মাঞ্চুরিয়ান বলগুলো ওতে দিয়ে ওটা একটু ফুটতে দিয়েছি। আমি না প্রথম যে চাল ধোয়া যে জলটা হয়, অল্প জল দিয়ে চালটা ধুই আর জলটা ওরকম রেখে দিই, পরে নিজের মুখে না ফেস ওয়াশের মতো ওটা মেখে নিই, মানে ধুয়ে নিই ওটা দিয়ে। ওই যে চাল ধোয়া জলটা গাছের যেমন উপকার করে, আমাদের ত্বকের জন্য খুব উপকার। একটুখানি চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি, এরপরে এটা দিয়ে রাইস বানিয়ে নেব। আর এদিকে আমার মাঞ্চুরিয়ানটা পুরো রেডি হয়ে গেছে, একটা বলও কিন্তু ভাঙেনি, খুব সুন্দর রয়েছে, বাইরেটা একটু ক্রিস্পি ক্রিস্পি রয়েছে, আর পরে আমি তোমাদের খেয়ে দেখাবো ভেতরটা একদম তুলতুলে নরম হয়েছে। আমি তো একটু টেনশনেই রান্না করছিলাম, কারণ ওরা কীরকম খায়, মানে দুজন পাঞ্জাবের আর একজন মহারাষ্ট্রের, তো ওরা কীরকম খায় এটা আমি জানি না। দুপুরবেলা হয়ে গেছে, আমার রান্না বান্না মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নিয়ে নেব। আমি একটু এই দুপুরবেলার দিকটাতে ঘুমিয়ে নিয়েছি, আর সব কিছু রেডি ফেডি করে একটুখানি টায়ার্ড লাগছিলো, আর কেউ আসলে তখন তাদের সাথে গল্প টল্প না করতে পারলে ভালো লাগে না। তো সোমনাথ এখন অফিস থেকে চলে এসেছে, আর আমাদের দুজনের আমি একটু ওই সুজির পোলাও যেটা করেছিলাম আমরা দুজনে ওটা খেয়েও নিয়েছি। এরপরে একটু পরেই ওরা চলে আসবে, এখন কটা বাজে?
6:15 মতো বাজে, 6:30 পৌনে 7টার মধ্যেই সব চলে আসবে। তো দেখিয়ে দিই, ফাইনালি সব কিছু রেখে দিয়েছি এখানে যেরকম আমি রেখে দিই, জাস্ট মাইক্রোওভেন প্রুফ বোলের মধ্যে রেখে দিয়েছি। তখন যখন আসবে খাবারগুলো জাস্ট গরম করে দেওয়া যাবে। একবার খাবারগুলো দেখিয়ে দিই দাঁড়াও। এটাতে রয়েছে সুজির পোলাওটা, আমরা খানিকটা খেয়ে নিয়েছি আর খানিকটা আছে। আর রাইস আর আজকে তোমাদের দেখাইনি, এই রাইসটা সবসময় বানাই আমি, বাঙালি পোলাও যেটা বলে ওটা। এটা হচ্ছে মিক্সড ডাল, আর এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে আলুর দম, আর এইটা আমার বানানো কালাকাদ ছিল অল্প, সেটাই রেখে দিয়েছি। ভেজ খাবার করা কিন্তু চাপ, চিকেন মাটন ফিশ এগুলোর কি এক একটা স্বাদ চলে আসে, তবে দেখা যাক। তুমি শুয়ে পড়েছো? তো চা নিয়ে আসলাম, চলো উঠে চা খাই। বাহ, অনেকদিন পর এই জানলাটা খুলেছি, আজকে ওয়েদার ভালো বলে ভালো লাগছে চা নিয়ে। আহা, কি সুন্দর লাগছে না দেখতে? চলো চা খাই একটু। এখন ওই 7:15 মতো বাজে, চলে এসেছে ওরা। আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, অন্যান্য ফ্লোরে আর কি। প্রথমে ঢুকছে প্রেরণা, ওকে তো দেখেইছো তোমরা আগে ভিডিওতে, খুব সুন্দর এঁকেছিল। প্রেরণার হাজব্যান্ডও আসার কথা ছিল, আর ওর ভাইও থাকে ওদের সাথে, কিন্তু ওদের দুজনেরই ডিউটি পড়ে গেছে, ইভিনিং শিফট আর নাইট শিফটের, তার জন্য আসতে পারেনি। আর বাকি দুজন ফার্স্ট ফ্লোরে থাকে, ওদেরকেও তোমরা দেখেছো ভিডিওতে। ভেবেছিলাম সবাই একসাথেই চা খাবো, কিন্তু ওদের আসতে দেরি হচ্ছিল বলে আমরা একটুখানি চাটা আগেই খেয়ে নিয়েছি। এখন ওদের চাটা করে দেব। ও বেচারি, एक्चुअली दो काफी एक जैसा है। एडिटिंग कर देते हो आप? हाँ, और she do voice over, तो ये वाला अच्छा, शॉर्ट व्लॉग डालते 1 मिनट वाला। नहीं 16 मिनट होता है, 16 हाँ वॉइस ओवर कर देते हो आप? हाँ। আমি না খুবই বাজে হিন্দি বলি, একটু সহ্য করে নিও তোমরা, হ্যাঁ। তাও একটু অরিজিনাল ভয়েসগুলো রাখার চেষ্টা করেছি, যাতে তখনকার ভাইবটা তোমরা বুঝতে পারো আমরা কি করছিলাম না করছিলাম। এখন টাইম হয়ে গেছে ডিনারের, আমরা নিচে বসে একসাথে খেতে বসবো। এই ম্যাট মতো জিনিসটা কিনে খুব সুবিধা হয়েছে, কার্পেটে কিচ্ছু নোংরা টোংরা পড়ে না, ওই ম্যাটের ওপর পড়লে ওটা একটুখানি মুছিয়ে দিলেই হয়ে যায়, এটা খুব সুবিধা হয়েছে। अच्छा भाभी, कौन सा वाला अच्छा है? मंचूरियन अच्छा है। मंचूरियन ये टेस्ट करके दे, शक्ल अच्छा है। अच्छा ठीक है, खा ले, उसके बाद में राइस और भी है, और एक राइस पूरा पूरा खत्म कर। किसी को बुलाने में हमें कौन सा फ्री में पड़ता है? सुबह से दम आलू इज द बेस्ट। सुबह से लगा भाई है अब सच्ची में आपके यहाँ पे जो दही वाला ये बनता है ना, हाँ, दम आलू का ये, हाँ मैं प्रॉपर कश्मीरी बना रहा हूं, जो पीओके पे रहते हैं, मतलब खाना प्योर कश्मीरी जो पीओके पे रहते हैं। पीओके मतलब मान के चलो ऐसा बीच में नदी है, उस साइड पाकिस्तान है, और लोगों को पता है हीटिंग सिस्टम में लक्कड़ डालते हैं। कश्मीरी होता है। आलू बहुत अच्छे हैं, वो बहुत ही कम आते हैं वो लोग, तो उन लोगों के हम लोग का दाल मीठा होता है। आलू अच्छे हैं। मेरी बहुत अच्छा। আমি তো খেতে খেতে ভুলেই গেছিলাম তোমাদের মাঞ্চুরিয়ানটা দেখাবো। এই দেখো, মাঞ্চুরিয়ান দিয়ে আমি এখন শেষে আবার একটুখানি ভাত নিয়ে তোমাদের দেখাবো বলে খাচ্ছি। এরকম সফট হয়েছে, আর ভেতরটা না পুরো কুক হয়েছে। আর ভেতরটা তো সাদা সাদা হওয়ার কথা ছিল, কিন্তু গ্রেভিটা ঢুকে পুরোপুরি যে কুক হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আর ছোট ছোট যে টিপসগুলো শেয়ার করেছি ওগুলো মাথায় রেখো। তো চলো, আজকে আমাদের ডিনারও হয়ে গেছে, আর ভিডিওটা ওখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা।